হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি একটি নতুন ডায়াগ্রাম। এর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে হাউ টু মেক স্টার ডেল্টা স্টেটর ওয়্যারিং ডায়াগ্রাম তৈরি করা হয়। চলুন দেখে নিই। এমসিবি মিনিয়েচার সার্কিট ব্রেকার, এটির মাধ্যমে ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ ও থার্ড পেজ পজিটিভ লাইন নিয়ন্ত্রণ করা হয়। মেন কন্ট্যাক্টর, ওভারলোড রিলে, অতিরিক্ত বৈদ্যুতিক শক্তির ফলে কোনো জিনিস নষ্ট না হয় ওভারলোডকে ব্যবহার করা হয়। মোটর টার্মিনাল বক্স, ডেল্টা কন্ট্যাক্টর, স্টার কন্ট্যাক্টর। মেন কন্ট্যাক্টরের কাজ শেষ হলে ডেল্টা কন্ট্যাক্টরে কানেকশন হয়। ডেল্টা কন্ট্যাক্টরের কাজ শেষ হলে স্টার কন্ট্রোলারে কানেকশন হয়। রেড ফার্স্ট ফেজ পজিটিভ লাইন এমসিবিতে কানেকশন দেওয়া হলো। ইয়েলো সেকেন্ড ফেজ পজিটিভ লাইন এমসিবিতে কানেকশন দেওয়া হলো। ব্লু থার্ড ফেজ পজিটিভ লাইন এমসিবিতে কানেকশন দেওয়া হলো। ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ, থার্ড পেজ পজিটিভ লাইন মেন কন্ট্যাক্টরে কানেকশন দেওয়া হলো। মোটর টার্মিনাল বক্স থেকে স্টার কন্ট্যাক্টরে কানেকশন দেওয়া হলো। আউটপুট লাইন ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ পজিটিভ, থার্ড পেজ পজিটিভ লাইন ডেল্টা কন্ট্যাক্টরে কানেকশন দেওয়া হলো। ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ, থার্ড পেজ পজিটিভ লাইন ডেল্টা কন্ট্যাক্টরে টার্মিনালে কানেকশন দেওয়া হলো। এই ডায়াগ্রামটি পুরোপুরি সম্পূর্ণ হয়েছে। আপনারা আপনাদের বাসা বাড়িতে এভাবে তৈরি করতে পারবেন। ধন্যবাদ।